আজকে একটি ছোট্ট গল্প বলবো। এক রাজার 4 জন স্ত্রী ছিল। চতুর্থ স্ত্রীকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন। সোনা, হীরা, দামি পোশাক দিয়ে তাকে সাজাতেন আর সবসময় তার খেয়াল রাখতেন। তৃতীয় স্ত্রী ছিল রূপসী ও আকর্ষণীয়। রাজা তাকে নিয়ে গর্ব করতেন, কিন্তু মনে মনে ভয়ও করতেন। এ হয়তো একদিন অন্য কাউকে ভালোবেসে তাকে ছেড়ে চলে যাবে। দ্বিতীয় স্ত্রী রাজার পাশ থেকে সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করত এবং বিশ্বাসযোগ্য ছিল, কিন্তু রাজার ভালোবাসার জায়গায় চতুর্থ এবং তৃতীয় স্ত্রীর মতো গুরুত্ব পায়নি সে। প্রথম স্ত্রী ছিল সবচেয়ে বেশি অবহেলিত। সে নীরবে সব কিছু সহ্য করত, স্বামীকে ভালোবেসে সবসময় পাশে থাকত। স্বামীর শরীর খারাপ করলে রাত জেগে সেবা যত্ন করত, কিন্তু কখনোই সে তার প্রাপ্য অধিকার পায়নি। একদিন রাজা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। তিনি বুঝলেন তার সময় ফুরিয়ে এসেছে। তখন ভাবলেন মৃত্যুর উপর কে তার সঙ্গী হবে। প্রথমে চতুর্থ স্ত্রীকে ডেকে বললেন, তোমাকে সবচেয়ে বেশি ভালোবেসেছি আমি, তুমি কি আমার সঙ্গে যাবে? সে স্পষ্ট ভাষায় জানিয়ে দিল, না, একদম না। রাজাকে ছেড়ে সে চলে গেল। এরপর তৃতীয় স্ত্রীকে একই কথা জিজ্ঞাসা করলেন। জবাবে তৃতীয় স্ত্রী বলল, আমি কেবল মৃত্যুর দিন পর্যন্ত থাকতে পারি, এরপর আমি নতুন জীবন শুরু করব। এবার রাজা দ্বিতীয় স্ত্রীকে ডাকলেন। দ্বিতীয় স্ত্রী বলল, আমি কেবল তোমার কবর বা শ্মশান পর্যন্ত যেতে পারি, কিন্তু সেখানেই আমার পথ শেষ। হঠাৎ রাজা শুনলেন কারো শান্ত কান্নার স্বর। আমি তোমার সঙ্গে যাব, যেখানেই যাও না কেন। রাজা অবাক হয়ে দেখলেন সেই কণ্ঠ প্রথম স্ত্রীর। তাকে এতটাই ক্লান্ত, দুর্বল আর অবহেলিত দেখাচ্ছিল যে রাজার চোখে জল এসে গেল। তিনি বললেন, আমি যদি তোমার যত্ন নিতাম, আজ বুঝছি আসলে তুমিই ছিলে আমার সবচেয়ে আপন। শিক্ষা হলো, এই চতুর্থ স্ত্রীর প্রত্যেকেই আমাদের জীবনের এক একটি প্রতীক। চতুর্থ স্ত্রী হলো আমাদের শরীর, যাকে আমরা সবচেয়ে বেশি যত্ন নেই বা সাজাই, কিন্তু মৃত্যুর পর এটাই আমাদের সবার আগে ছেড়ে চলে যায়। তৃতীয় স্ত্রী হলো সম্পদ, যেটা মৃত্যুর পর অন্যের হয়ে যায়। দ্বিতীয় স্ত্রী হলো পরিবার, বন্ধু, যারা কেবল কবর পর্যন্ত আমাদের সঙ্গে থাকে। আর প্রথম স্ত্রী হলো আমাদের আত্মা, যাকে আমরা সবচেয়ে বেশি অবহেলিত করি, অথচ মৃত্যুর পরে একমাত্র ওটাই আমাদের সঙ্গে থাকে। জীবনে বাস্তবতা থাকবেই, কিন্তু আত্মার যত্ন নিতে ভুলবেন না, কারণ শেষ পর্যন্ত সেই আপনার চিরসঙ্গী হবে। জয় রাধে গোবিন্দ।